টোটাল মিলে আমার ধরেন সম্পূর্ণ হিসাব করলে একবার এই টু জেড সব খরচ বরচ যাইয়া দিনের হিসাব না, ধরেন মাসে গড় করলে আমার ১.৫ লক্ষ টাকা বা ১.৫-২ লক্ষ টাকা, বা বাজার একটু ভালো হইলে তখন ২ লাখ টাকাও থাকে, ২ লাখ টাকাও থাকে। আসসালামু আলাইকুম দর্শক, আমি রয়েছি এখন চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার আহমদপুর গ্রামে। এখানে একজন সফল উদ্যোক্তা রয়েছেন, যিনি শুধুমাত্র লেয়ার মুরগি পালন করেই মাসে ইনকাম করছেন প্রায় ২ লাখ টাকার মতো। তো এখানে কথা হচ্ছে তিনি এতটা সফলতা কিভাবে পেয়েছেন, টোটাল বিষয়টি আমরা এখানকার যিনি উদ্যোক্তা রয়েছেন, মানে যিনি এই ফার্মের মালিক রয়েছেন, তার কাছ থেকে আমরা বিষয়টি বিস্তারিতভাবে জানবো। তবে তার আগে আমি আপনাদেরকে ফার্মটিকে ঘুরিয়ে দেখাতে চাই। চলুন আমরা একটু ফার্মটিকে দেখে আসি। প্রিয় দর্শক, এই ফার্মটিতে প্রায় ২০০০ মুরগি পালন হচ্ছে। তার মানে বুঝতেই পাচ্ছেন যে ফার্মটি কিন্তু অনেক বড়। আমি যদি এই ফার্মটির শুরু থেকে এখন পর্যন্ত আপনাদেরকে হিসাব দেই, তাহলে আপনাদের কাছে পুরো বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। ফার্মটির জন্য যে ঘর প্রস্তুত করা হয়েছে, সেই ঘর এবং যে লোহার খাঁচাগুলো এখানটায় দেখতে পাচ্ছেন, যেহেতু ফার্মটি অনেক বড়, সেজন্য স্থাপন খরচ একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এখানটায় ঘর এবং লোহার খাঁচা স্থাপন খরচ প্রায় ৫ লাখ টাকার মতো। এরপর এই ফার্মে একদিন বয়সের প্রায় ২০০০ লেয়ার মুরগির বাচ্চা আনা হয় এবং এই মুরগিগুলো ডিম পাড়ার উপযোগী হয় প্রায় ২০ থেকে ২১ সপ্তাহ পর। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো বর্তমানে প্রায় ১৮০০ থেকে ২০০০ ডিম দিচ্ছে প্রতিদিন। আর এখন পর্যন্ত মুরগি পালনে তার খরচ প্রায় ১০ লাখ টাকার মতো। আর এখানে খরচ নির্ভর করছে আপনি কতগুলো মুরগি পালন করবেন সেটির উপরে। তাহলে শুরু থেকে এখন পর্যন্ত, মানে এই ২০০০ মুরগি ডিম পাড়ার উপযোগী হওয়া পর্যন্ত খরচ হয়েছে সব মিলিয়ে প্রায় ১৫ লাখ টাকার মতো। সব মিলিয়ে এই ফার্মের যিনি মালিক রয়েছেন, তার সকল প্রকার খরচ যাওয়ার পর প্রতি মাসে লাভ হয় প্রায় ১.৫ থেকে ২ লাখ টাকার মতো। প্রিয় দর্শক, বাকিটা আমরা তার নিজের মুখ থেকেই শুনবো। তাহলে আমরা এখন কথা বলছি এখানকার ফার্মের যিনি উদ্যোক্তা রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি? আমার নাম আলী আহমেদ ভূঁইয়া। আচ্ছা, আপনি কতদিন থেকে এই ফার্মটা বিজনেসটি করছেন? এই ফার্ম বিজনেস করতেছি আমি ২০০৪ সাল থেকে। ৪ সাল থেকে। আচ্ছা, আপনার এই ফার্মে বর্তমানে কতগুলো মুরগি রয়েছে? আমার এই ফার্মে বর্তমানে ২০০০ মুরগি আছে। আচ্ছা, আপনি যখন ফার্মটি স্টার্ট করেন, তো তখন আপনি কত দিনের বাচ্চা বা কত মাসের বাচ্চা আপনি এনেছিলেন এই ফার্মের মধ্যে? আমরা যখন বাচ্চা উঠাই ফার্মে, তখন একদিনের বাচ্চা আমাদের কোম্পানি অর্ডার দিলে ওখান থেকে নিয়ে আসে, একদিনের বাচ্চা উঠাই আমরা। তা আপনি একদিনে যখন বাচ্চা এনেছিলেন, তখন আপনি কতগুলো বাচ্চা এনেছিলেন? তখন আমি বাচ্চা আনছি প্রায় ৪,০০০, তার মধ্যে আবার ১,৫০০, প্রায় ১,৫০০ বাচ্চা বিক্রিও করে ফেলছি। তখন একটু সুবিধা পাইছি, বিক্রি করে ফেলছি, বাকিগুলো রাখছি। এখনও তো এখন প্রায় ২,০০০ আছে আমার এখানে। আচ্ছা, এই বাচ্চাগুলো আনার পর কোনো কারণে কি বাচ্চাগুলো কি মারা যায় বা কোনো কারণে কি অসুস্থ হয়ে পড়ে? হ্যাঁ, বাচ্চাগুলো মারা যায় বলতে, এই বাচ্চাগুলো আনার পরে এই বাচ্চাগুলো রিডিং দিতে হয়, বুটিং করতে হয় ভালো করে। এই বুটিং করতে তখন অনেকে যদি ছোট সাথে হয়, ত্রুটি হয়, তাহলে কিছু বাচ্চা মারা যায়। আর যখন বাচ্চা উঠাই তখন আমি নিজেও ওখানে থাকি, আমার লোকজন তো আসে। তখন বাচ্চাগুলা যখন বুটিং হয়, তখন ১ সপ্তাহ থেকে ৮-১০ দিন পর্যন্ত তাদের হিট যতটুকু দেওয়ার দরকার, লাইটের আলো, বিদ্যুতের আলো, ততটুকু দেওয়ার পরে মোটামুটি এই বাচ্চাগুলো একটু নিয়ন্ত্রণ, এবং তখনকার থেকে বাচ্চা পুষ্ট হতে থাকে। আচ্ছা, আর আরেকটি বিষয় হচ্ছে, যদি কোনো কারণে কোনো বাচ্চা মারা যায়, সেটি আসলে কি রোগজনিত কারণে মারা যায়? রোগজনিত বলতে, ছোট থাকতে ধরেন আমরা আসলে মোরক্কন আর মানুষ বলেন, ছোট অবস্থা যে যখন তার জন্ম হয় তারপর থেকে তার একটু রিল্যাক্সে রাখতে হয়। এখানে যদি একটু ত্রুটি হয়, তাহলে হয়তো ঠান্ডাজনিত কারণে তার নিউমোনিয়া আইসা যায়। নিউমোনিয়া আইসা যাওয়ার পরে সে ধীরে ধীরে মারা যাবে। তো তখন আবার ধরেন আপনার যে ওষুধগুলো আছে, যেভাবে যে ওষুধ আছে, ভ্যাকসিন আছে, আমরা ধরেন ৫ দিনের মাথায় একটা ভ্যাকসিন আছে, কিল ভ্যাকসিন, ওটা দিতে হয় ঘাড়ের মধ্যে। এরপর থেকে ভ্যাকসিন, ওষুধও যেমন চলতে থাকে, তারপরে তার যেমন ব্লাড ফ্লু আছে, রানীক্ষেত আছে, কলেরা আছে, ফাউল ফক্স আছে, এভাবে ভ্যাকসিনগুলো তার ঠিক মতন যদি টাইম টু টাইম দেওয়া যায়, তাইলে তার সফলতা থাকবে। আচ্ছা, আপনি যখন আপনার এখানে বর্তমানে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলি আপনি কতদিন বা কত মাসের মুরগি প্রথমে এনেছিলেন?
আমার এখানে মুরগি আনছি আমি একদিনের, এখন বর্তমানে আমার এখানে প্রায় 37-38 সপ্তাহ চলে। তো তার মধ্যে ধরেন 20-21 সপ্তাহ এটা ডিম প্রোডাকশন শুরু হয়। মানে একদিনের বাচ্চা আনার পর 21 সপ্তাহ পরে ডিম পাড়া শুরু হয়। ডিম পাড়া শুরু হয়। তো এর মধ্যে আবার ডিম অ্যাকুরেট ক্লিয়ার হইতে আরও 2 সপ্তাহ লাগে। জানেন আপনার 22-23 সপ্তাহ থেকে ফুল প্রোটেকশন আসলো। ফুল বলতে 90-95 পর্যন্ত আসে মোটামুটি, মানে 95% আসে ডিম। তাহলে এখন যদি আপনার এখানে 2000 মুরগি থাকে তাহলে ডিম দিচ্ছে মানে কতশো মুরগি? আমার এখানে ডিম দিচ্ছে, ডিম সবগুলোই দেয়, কিন্তু হয়তো হাজারে আপনাকে বলি আমার প্রায় 1800 বা সামথিং বাড়তিও আসে। তো এখন ডিম অনেক সময় কী করে, একটি মুরগি হয়তো 1000-এর মধ্যে 100 মুরগি আছে, 100 মুরগি আজকে দিল কালকে দিল না। তো এটা আমরা একটা গড় করি, একটা গড়ে আমাদের বোঝা যাচ্ছে যে 95% আসতেছে, তাহলে আমি 1800 ডিম প্রায় পাইতেছি বর্তমানে। তাহলে আপনার প্রতিদিন আপনার যে মুরগিগুলো আছে এখন বর্তমানে খামারে, প্রতিদিন আপনার ডিম বিক্রি আসতেছে কত টাকা? আমার এখানে ডিম বিক্রি আসতেছে, ডিমের আসলে একটা বাজার থাকে। এখন যেমন আজকের বাজার 60 টাকা 60 পয়সা আজকের বাজার। আজকে যে একটা পার্সেন্টেজ হিসাব করলে আপনার আমার ডিম বিক্রি আসবে টোটাল মিলে আমার ধরেন সম্পূর্ণ হিসাব করলে একবার এই টু জেড সব খরচ বরচ যাইয়া দিনের হিসাব না, ধরেন মাসে গড় করলে আমার 1.5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা, বা বাজার একটু ভালো হইলে তখন 2 লাখ টাকাও থাকে, 2 লাখ টাকাও থাকে। আচ্ছা, আর একটি বিষয় হচ্ছে এখানে আমরা দেখছি যে ভিতরে আপনার খাঁচা পদ্ধতিতে আপনার মুরগিগুলো পালন হচ্ছে। এই যে খাঁচাগুলি, এই খাঁচাগুলি তৈরি করতে খরচ কেমন হয়? এই খাঁচাগুলো তৈরি করতে যেমন একটা ইউনিট বলি আমরা এটাকে, একটি খাঁচার মধ্যে আপনার 72 পিস মুরগি থাকে। এই 72 পিস একটি খাঁচার রেট বর্তমানে 11,000 টাকা, বা এখন যেহেতু দর বাড়তি, যেহেতু লোহার দাম একটু বাড়তি, হয়তো আর একটু বাড়বে, 2000 বাড়বে। 72 পিস মুরগি একটি খাঁচার মধ্যে থাকতে পারবে। আমরা এইটাতে এই খাঁচায় আমরা উঠাইতেছি একটা কারণে, বেশিরভাগ এটার থেকে আমরা যেহেতু, যেমন আপনি দেখতেছেন আমার বায়োগ্যাস আছে, আমি এখানে প্রায় 8টা চুলা আছে আমার। 8টা চুলা যদি 8টা চুলা আমাকে কোনোটা 1000 যায়, কোনোটা 1500 যায়, যেহেতু আমরা গ্রাম দেশে পাশাপাশি চাচা নেয় বা আরেক ঘরের ভাইয়ে নেয়, একটু আমরা ডিসকাউন্ট করি। বায়োগ্যাসের এই প্ল্যান্টটি আপনাকে, মানে এটা কি আপনি নিজে খরচে করছেন নাকি? বায়োগ্যাসটা আমি করছি আমার উপজেলা যুবন থেকে আমাকে দিয়েছে, তারা একটা লোন দিয়েছিল প্রথমে 1 লক্ষ টাকা। তো আমার এটা করতে 2 লক্ষ বা সামথিং কিছু বাড়তি গেছে। আচ্ছা, যদি কেউ 1000 মুরগি দিয়ে শুরু করতে চায়, তাহলে যদি সরকারের পৃষ্ঠপোষকতা বা কোনো ধরনের ঋণ তারা পায়, যদি বায়োগ্যাসের যে প্ল্যান্টটি আছে এটি যদি সে বাস্তবায়ন করতে চায়, তাহলে 1000 মুরগি থেকে সে কতগুলো চুলা সে লাইন দিতে পারবে? 1000 মুরগি যদি সে করে, তাইলে সে যদি আপনার 200 চিপটি করে, তাহলে ওখানে তার খরচ হবে কম 1040 টাকা বা সর্বোচ্চ 50,000 টাকা খরচ হইল। ওটা আবার ওই আমার জানা মতো উপজেলা থেকে দেয় ওদেরকে 30,000 থেকে 40,000। তো দিলেও ওখান থেকে চুলা জ্বালাইলে 3টা ম্যাক্সিমাম 3টা চুলা জ্বালাইতে পারবে কমপক্ষে। বায়োগ্যাসের পদ্ধতিটা এটা একবার স্থাপন করে গেলে পরের বার কোনো রক্ষণাবেক্ষণ বা দেখাশোনা বা কোনো খরচ আছে কিনা? না, এটা একবার সহজ। এটা আসলে এই যে অল্প মোটিভাইতে এটা যে ভালো একটা অর্জন। আর আসলে এটা যে আবিষ্কার করছে আমি জানি না, কিন্তু আসলে তারা অত্যন্ত অল্প খরচে, এবং এটার জন্য যে আপনি এই ডিউটি দিবেন 12 জন লোক দেখাশোনা কিছুই লাগে না, আপনি আমার দেখছে লাইন পয়সা রয়েছে 6 মাস লাইন চলতেছে, আমরা কিন্তু কখনো নষ্ট হয় না। না, নষ্টের কোনো জিনিসই নেই, ওটা সিস্টেমে আউট হয়ে যায়। আচ্ছা, আমরা একটু আপনাকে সাথে নিয়ে আপনার ফার্মটি একটু ভিজিট করতে চাই, বা যদি এই ফার্ম কেউ করতে চায় তাহলে খাঁচাগুলো কোন পদ্ধতিতে বানাবে, বা আপনার ধরুন আপনি যে 1 দিনের বাচ্চা আনছেন, সেই 1 দিনের বাচ্চার যে খাওয়াটা, সেই 1 দিনের বাচ্চাকে কী ধরনের খাওয়া দিতে হয়, আবার যখন একটি মুরগি পালন করতে 6 মাস, বা আপনি যেটা বললেন যে 21 সপ্তাহ পরে যে ডিম পাড়ার উপযোগী হয়, তখন কী ধরনের খাওয়া দিতে হয়? এটা ধরেন আমি আপনাকে আরেকটু বলি, যারাই চাষ করুক, কারণ এই জিনিসটা ভুল করলে আবার সমস্যা আছে। যেমন এই তার প্রথম সপ্তাহ সে কতটুকু খাবার খাবে, যেমন প্রথম সপ্তাহ সে এই পার ডে 11 গ্রাম করে খাওয়া খাবে
প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ আছে 16-18 গ্রাম খাবে। এইভাবে কিন্তু এটা বই আছে। আপনি যখন ফার্ম করবেন তখন আপনাকে কোম্পানির সাথে বা যার সাথে যোগাযোগ করেন, একটা বই দিবে। বইয়ের মধ্যে আপনার সুন্দর স্পষ্ট লেখা আছে ভ্যাকসিন কত দিনের খাওয়া, কত দিনের কত গ্রাম হবে, মাঝে মাঝে ওজন দিতে হবে, লাইটের আলো লাইটিং কতটুকু, আপনার ডিম পাড়া অবস্থা লাইটিং কতটুকু থাকবে, আলো কতটুকু দিতে হবে, এই সম্পূর্ণ জিনিস আপনি মোটামুটি জানা থাকলে ভালো। আর যেহেতু এখন বর্তমানে যারাই আসে বা বিভিন্ন কোম্পানির লোকজন আসে, এরাও আপনাদেরকে হেল্প করবে। বা আচ্ছা, যদি কোনো কারণে, যেহেতু আপনি একজন সফল উদ্যোক্তা, যদি কোনো কারণে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছ থেকে কেউ সহযোগিতা নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি তাদেরকে সহযোগিতা করবেন? হ্যাঁ, স্প্রে দিলে কি সুবিধা হয়? সহযোগিতা করবো। স্প্রে ওই যে জীবাণুমুক্ত থাকে, কারণ বলে তো ভাটাল কি দেন, তো আপনি ভাটাল কি দেন। আচ্ছা, আপনার এখানে যে মুরগিগুলো রয়েছে, এগুলি ম্যাক্সিমাম মুরগিগুলো কত মাস বয়সের আছে এখানে? এখানে 38 সপ্তাহ চলে এদের বয়স। 38 সপ্তাহ চলে। আচ্ছা, এই যে খাঁচাগুলো দেখছি, এই যে খাঁচাগুলোর মধ্যে কি ঝং আছে? এইটা ধরেন এই 18 মাস থাকবে বা 2 বছর থাকবে, এরপরে আবার এগুলো খুললে আবার লাড়াচাড়া দিয়ে আবার। আচ্ছা, একটি মুরগির টানা কত মাস পর্যন্ত ডিম দেয়? টানা দিবে 18 মাস। 18 মাসের পরে এমনও হতে পারে আপনার 2 বছর পর্যন্ত দেয়। 2 বছর পর্যন্ত দেয়। আচ্ছা, এখন ডিম পাড়া শেষ হয়ে গেলে, ধরুন একটি মুরগি আর ডিম পাড়ছে না, এই মুরগিটিকে আপনি কি করবেন? এটা আমরা রিজেক্টে বিক্রি করে দিব। আচ্ছা, যখন আপনি বিক্রি করে দিবেন, তখন এই মুরগিগুলো কেজি কত করে বাজারে বিক্রি হয়? তখন কিলো আপনার পার পিস প্রায় 400 টাকা। 2 কেজির উপরে থাকে তখনও 2 কেজি বা 18-19 প্রায় 410-20 টাকা এদিকে। প্রতি কেজি 400 টাকার মতো? না, 1 পিস তখন। আর প্রতি পিস হিসেবে বিক্রি হয়? হ্যাঁ, পিস হিসেবে। পিস হিসেবে। বা কেজিতে নিতে হয় 200 টাকা কেজি প্রায়। আচ্ছা আচ্ছা, আপনার এখানে কতগুলো মুরগি এবং এই মুরগিগুলোর মাঝে কোনো মোরগ আছে কিনা বা মোরগের কোনো প্রয়োজন আছে কিনা? কোনো মোরগের প্রয়োজন নেই আমার এখানে। এখন বর্তমানে 1 পিস মোরগ পড়ছে, মোরগ 1 পিস। মানে 1800-2000 মুরগির মধ্যে 1 পিস মোরগ? হ্যাঁ, প্রায় 3000 থেকে আমার একটা পড়ছে মোরগ। আচ্ছা, আমরা একটু মোরগটিকে দেখতে চাই। মোরগটাকে দেখবেন? হ্যাঁ হ্যাঁ। এই মোরগটির ওজন কতটুকু হবে? প্রায় 3 কিলো। 3 কেজির মতো প্রায়। আচ্ছা, আমরা একটু দেখতে পাচ্ছি যে আপনার এখানে প্রায় ডিমগুলো সংগ্রহ করা হয়ে গিয়েছে। এখন এই ডিমগুলো আপনি কি করবেন? এই ডিমগুলি আপনি কোথায় বিক্রি করবেন? মানে এখন বাজারে নিয়ে যাবে। ডিমগুলো তো আপনি পাইকারি বিক্রি করেন না? বর্তমানে রেট কত চলে ডিমের? বর্তমানে আজকের বাজার 60 টাকা 60 পয়সা। 60 টাকা 60 পয়সা। আপনি কি ডিম সংগ্রহের কাজ করছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, করেন। আচ্ছা, আপনি তো এই খামারের পরিচালনার দায়িত্বে আছেন। জি। আচ্ছা, আপনার নামটি কি? সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আছেন? আজ থেকে 10-12 বছর আছে। 10-12 বছর ধরে আছেন। আচ্ছা, আপনি যে টোটাল তত্ত্বাবধান, মানে এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি তো দেখাশোনা করেন। জি। আচ্ছা, এই মুরগিগুলোর খাওয়া আপনি কি খাওয়া দিচ্ছেন এবং কখন কখন খাওয়া দিচ্ছেন? যখন সকালবেলা দিই, বিকাল দিই, দুপুর দিই, এমন আবার মনে করেন দিই থাইতে অ্যান্টিবায়োটিক ওষুধ আমরা এগুলো খাওয়াই। ওষুধ খাওয়ান? আচ্ছা, হ্যাঁ। আপনি এখানে এই মুরগিগুলো যে খাওয়া দিচ্ছেন, এই খাওয়াগুলো কি খাওয়া দিচ্ছেন? এগুলি কি? লেয়ার গোয়া, ভুট্টা। ভুট্টা? হ্যাঁ, ভুট্টা। আচ্ছা, একটি মুরগির জন্য প্রতিদিন কত গ্রাম খাওয়া লাগে? 100 গ্রাম। 100 গ্রাম খাওয়া লাগে। আচ্ছা, আপনার এই মুরগিগুলো যে মুরগিগুলো এই খামারে আছে 2000 মুরগি, এই মুরগির জন্য প্রতিদিন কত বস্তা খাদ্য লাগে? 4 বস্তা খানা দেয়। 4 বস্তা খাদ্য লাগে। আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ যার সাথে কথা বলেছি, ইনি টোটাল এই যে ফার্মটি রয়েছে, এই ফার্মটির পরিচালনার দায়িত্বে কিন্তু এই সাদ্দাম ভাই রয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটি মুরগির যতটুকু পরিচর্যা প্রয়োজন সবটুকু সাদ্দাম ভাই করে থাকে। দর্শক, আমি এতক্ষণ যে লেয়ার ফার্মটি আপনাদেরকে দেখিয়েছি আর টোটাল বিষয়গুলি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করছি যিনি এখানকার উদ্যোক্তা রয়েছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে,
আপনারা চাইলে সরাসরি ওনার সাথে কথা বলে নিতে পারেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে ওনাকে কল দিলে ওনার কাছ থেকে যতটুকু সহযোগিতা প্রয়োজন ঠিক ততটুকু সহযোগিতা উনি আপনাদেরকে করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।